লাভ দাও পায়দারি বাদাইছে লাভ দাও সরো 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 একটা লাভ দাও এটা এখন দোয়াচ্ছে আমাদের নতুন গরুকে। কোথায় ধরো কিন্তু আমাকে, পড়ে গেলে কিন্তু। বাছুরটা বাছুরটা ভালো। হ্যাঁ আসছি, দাঁড়াও। এখনই দই সাজিয়ে দেবো, আর 8টা অবধি হবে। আমার দোকানে লোক এসছে। এমন কামড় দেয় না, ওই জন্য মশারি টাঙাই রাখছি। আবার একটু ধোয়াটা নিয়ে ধোয়াই করে মশারিটা। এটা কত লক্ষ্মী গরু মা, বলো মা। এর বাছুরটা নেই, বাচ্চাটা বাচ্চাটা পাইয়েই নেই। এই লক্ষ্মী গরু গরু যখন কিনে আনছো তার আগেই নাকি মারা গেছে। ওরা ভালো করে যত্ন করে নাকি জানি, ভগবান জানে। মাছির যন্ত্রণায় বসতেই পারছি না। দাঁড়া বাবা, হয়ে গেছে। এই আর একটুখানি হয়ে গেছে না? হয়ে গেল না, একটু আছে। ভালো গামছাটা দিয়ে বেঁধেছো তো? যেদিন দিয়ে এনেছি সেই দিন দিয়েই তো ওই গামছাটা দিয়েই বাঁধি, আর ঘরে নেই।